আসসালামু আলাইকুম সবাইকে। আমি জাহিদ হাসান, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইকে আছি, আর এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে। টাঙ্গাইলে যাচ্ছিলাম, সেই যেতে যেতে ভিডিও, এবং চিন্তা করলাম যে আজকের কিছু হট টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো গত মানে 24-25 ঘন্টা বা 2 দিন ধরে একটা বেশ ভালো আলোচনা চলতেছে হচ্ছে আইপিএল এবং বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে। আপনারা সবাই হয়তো বা সবগুলো টিভি চ্যানেল, নিউজ পেপার, ফেসবুক সবখানেই দেখতে পাচ্ছেন। আমিও ওখান থেকেই জেনেছি আসলে। তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, যে আইপিএল থেকে হঠাৎ করে কেন তাসকিনকে নেওয়ার জন্য এত বেশি উদ্বেগ দেখাইলো বা এত উতলা হয়ে গেল। আসলে ঘটনা তেমন কিছুই না। ঘটনা হচ্ছে যে আইপিএলের যে দল তাসকিনকে নিতে চাচ্ছিল, তাদের একজন প্লেয়ার তাদের বিশেষ কোনো কারণে হয়তো বা খেলতে পারতেছে না, যে কারণে এখন তার পজিশনটা তো পূরণ করতে হবে। অর্থাৎ তার যে স্পেস, সেইখানে তো একজন বলারকে অবশ্যই নিতে হবে, এবং সেটা যদি ফাস্ট বলার হয় তাহলে তো অবশ্যই গুরুত্বপূর্ণ পজিশন সেটা। তো আর আরেকটা মজার বিষয় এটা চিন্তা করার, যে সেটা হচ্ছে যে আইপিএলের ওই দলের আইপিএলে তো প্লেয়ার কেনা বেচা করা শেষ। তো এখানে যে ঝামেলাটা হচ্ছে, যে সব ভালো প্লেয়ারগুলো তো নিয়েছে, এখন তাদের থেকে ভালো আর কেউ নাই। যদি ভালো থাকতো তাহলে অবশ্যই সেও বিক্রি হয়ে যাইতো, যেহেতু ভালো নাই তাই আর বিক্রি কেউ হয়নি। তো এখন তার পজিশনটাকে ফিল আপ করার জন্য, অর্থাৎ সেটা তাসকিন হোক কিংবা অন্য কোনো প্লেয়ার হোক, যাকে নিয়ে অ্যাটলিস্ট নেটে বল করার জন্য হলেও তো একজন মানুষকে দরকার, তাই না? তারপর মাঠের মধ্যে পানিটা টানাটানি করার জন্যও তো একজন মানুষকে দরকার, যেটা গত বছর আমরা সাকিব আল হাসানকে দেখছিলাম। তো সেই শূন্যস্থান পূরণ করার জন্যই আসলে আইপিএলের সেই দলটা চাচ্ছিল যে তাসকিনকে নেওয়ার জন্য। আর এদিকে আবার বাংলাদেশের সিরিজ চলতেছে। এই অবস্থায় তাসকিনকে স্বাভাবিকভাবেই বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো দেশে ছুটি দিবে না, কারণ একটা রানিং সিরিজ থেকে হুট করে একটা প্রাইভেট লিগ খেলার জন্য যাবে, এটা সম্ভব না। কারণ এটা ন্যাশনাল বলে একটা বিষয় আছে, আর এটা অন্য দেশের প্রাইভেট লিগ। বাংলাদেশের বিপিএল হলেও একটা চিন্তার বিষয় ছিল। তো যাই হোক, তো তাসকিন যে ডিসিশনটা নিয়েছে, বা বিসিবি থেকে প্রেশার ক্রিয়েট করেই হোক বা উইলিংলি দুইজন সমঝোতার মাধ্যমেই হোক না কেন, তাসকিন যায় নাই, এটা খুবই ভালো একটা দিক। আবার অন্য একটা ভাবে চিন্তা করলেও বোঝা যায় যে তাসকিনকে যদি পাঠানো যেত আইপিএলে, তাহলে হয়তো বা সে অনেক বেশি এক্সপিরিয়েন্স নিতে পারত। কিন্তু যেখানে ন্যাশনালিটির বিষয় আসে, যেখানে দেশ সবার আগে চলে আসে, সেখানে বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে না যাওয়াটাই আমার ব্যক্তিগত মতামতে হচ্ছে বেটার। দরকার নেই যাওয়ার। আর ওখানে গেলে হয়তো বা তাসকিন কিছু এক্সপিরিয়েন্স পাইতো, হয়তো বা কিছু টাকা বেশি পাইতো, 1 কোটি 2 কোটি টাকা। তো বাংলাদেশের ক্রিকেট বোর্ডের 900 কোটি টাকা ডিপোজিট আছে, তারা চাইলেই 2 কোটি টাকা তাসকিনকে দিয়ে দিতে পারে, তো তারপরে তুমি যাও না, ঠিক আছে? তো এটা নিয়ে আলাপ আলোচনার আর আসলে তেমন কিছু নাই, কিন্তু মিডিয়া তাদের মুখরোচক সংবাদ প্রচারের জন্য আর কি একবার তাসকিনের পক্ষে কথা বলতেছে, আর একবার দেখা যাচ্ছে যে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে বা দেশের হয়ে কথা বলতেছে। তো আমি বলবো যে দুটোই অযুক্তিসঙ্গত। যুক্তিসঙ্গত বিষয় হচ্ছে এটাই, যে তোমরা আমাকে আগে নাও নেই কারণ আমি তাদের থেকে বেটার ছিলাম না, তোমাদের হাতে এখন অপশন নেই, যে কারণে তুমি আমার কাছে আসছো, অতএব তোমাকে আমার আর দরকার নেই, আমি যখন বেটার হব তখন তুমি আমাকে নিও, ঠিক আছে? ঘটনাটা হচ্ছে এটাই। আর যেহেতু ন্যাশনাল খেলা চলতেছে, আমাদের সাউথ আফ্রিকার সঙ্গে খেলা চলতেছে, এখনও একটা ম্যাচ বাকি আছে ওয়ানডে, বিশেষ করে ওটা হচ্ছে ডু অর ডাই ম্যাচ, কারণ ওই ম্যাচটা হেরে গেলে আমাদের দেশ সিরিজ হাতছাড়া হয়ে যাবে, জিতলে সিরিজ জিতবে বাংলাদেশ। সেইরকম পজিশন থেকে তাসকিনকে পাঠানোর কোনো রকম সম্ভাবনাই আমি দেখি না। আর সেই সাথে আরও একটা দুঃখের বিষয়, সাকিব আল হাসানের ফ্যামিলি মেম্বাররা সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। তো সেও দেশে আসতে যাচ্ছিল। একবার দেখলাম যে নিউজ পাবলিশ হলো যে সন্ধ্যাবেলা সাকিব আল হাসান দেশে ফেরত আসছে, আবার রাতের বেলা কি হলো যে না, সাকিব আল হাসান ওয়ানডে ম্যাচ খেলে তারপর দেশে আসবে। অর্থাৎ দেখেন, এখানেও কিন্তু একটা বিষয় চিন্তা করেন, সাকিবও চিন্তা করছে যে সিরিজটা ইম্পর্টেন্ট, জাতীয়তা ইম্পর্টেন্ট, দেশ ইম্পর্টেন্ট, তাই আমার ফ্যামিলি হয়তো অসুস্থ, তাদের দেখার জন্য মানুষ আছে, কিন্তু আমি একজন ওয়ার্ল্ড ক্লাসের অলরাউন্ডার হয়ে যদি আমার টিমকে ছেড়ে দিয়ে চলে যাই,
তাহলে টিমের মনোবলটা ভেঙে যাবে। আর আমি যদি একটা দিন স্টে করি তাহলে দেখা যাচ্ছে যে আল্লাহ না করুক বড় কোনো দুর্ঘটনা না ঘটলে আমরা সিরিজটা জিততেও পারি। হয়তো বা সাকিবুল হাসান এটা চিন্তা করছে। তো এটাই যে একটা জিনিস সবাইকে আর কি বুঝেন বিষয়টা, যে সাকিবুল হাসানও কিন্তু চাইলে আসতে পারতো, আসে নাই, কিন্তু সে দেখতেছে যে না আমার কাছে দেশ ইম্পর্টেন্ট, আমার কাছে সিরিজটা জেতা ইম্পর্টেন্ট। সেম তাসকিন আহমেদের জন্যও সেটা। মিডিয়ায় এখন এটা নিয়ে এখন তারা তাদের টিআরপি বাড়ানোর জন্য অনেক রকম কথা বলবে, এটা খুবই স্বাভাবিক ঘটনা। তো অনেক কিছু আপনাদেরকে বললাম, আরও অনেক কিছু বলবো। তো সবাই যারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন আমি চেষ্টা করবো যে বাইক ব্লগগুলো রেগুলার একটা দুটো করে আপলোড দেওয়ার জন্য, যাতে আপনারা চিল করতে পারেন, ঠিক আছে। মিডিয়া যে সংবাদটা এখন ফলাও করে প্রচার করতেছে যে সাকিব আল হাসান হলে তো ডিসিশনটা অন্যরকম হয়ে যায়, সাকিবের সঙ্গে তো বিসিবি কিছু করতে পারে না, বলতেও পারে না, সেখানে তাসকিন বলে কি তাসকিনকে দাবিয়ে রাখা হচ্ছে বা চেপে রাখা হচ্ছে। আসলে এই ধরনের কথা চিন্তা করা উচিত না, অ্যাটলিস্ট বাংলাদেশি মিডিয়ার উচিত না। কারণ যেখানে দেশ সবার আগে, ধরে নিন যে আমার দেশের ক্ষতি করে আমি তো আর আইপিএল খেলতে যাব না রে ভাই। সাপোজ বাংলাদেশ ইউক্রেনে একসঙ্গে যুদ্ধ চলতেছে, এখন প্রবলেম হয়ে গেল আমি আমার দেশকে না বাঁচিয়ে আমি কি ইউক্রেনে যাব যুদ্ধ করতে? মোটেও না। তো এই জন্যই হচ্ছে যে আপনারা যারা মিডিয়ার ব্যক্তিত্ব আছেন, আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের বিভ্রান্তি না ছড়াই দেশের প্রতি কাজ করেন, দেশ মনোযোগ দেন, ক্রিকেটকে এগিয়ে নিয়ে যান, এটাই আপনার আমার সবার জন্যই ভালো হবে। তো এতটুকুই ছিল আজকে বলার মতো, আর বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।